হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? যারা কার ওয়াশ করাতে চান অবশ্যই সৌদি আরব জিদ্দা আল জাহরা, এখানে চলে আসবেন। কার অল সার্ভিস করানো হয়। এখানে কার ভিতর বাইরে সব ধরনের কাজ করানো হয়। অবশ্যই সৌদি আরব জিদ্দা আল জাহরা চলে আসবেন। কার অল এভরিথিং সার্ভিস করা হয়। কার পলিশ হতে তেল নিয়ে অল এভরিথিং সৌদি আরব জিদ্দা আল জাহরা। দেখুন কার অটোমেটিকের মাধ্যমে কিভাবে কার ওয়াশ করানো হচ্ছে, দেখুন ওয়াক্সের মাধ্যমে। দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার একবার পরিষ্কার করানো হচ্ছে। অবশ্যই সৌদি আরব জিদ্দা আল জাহরা চলে আসবেন। কার অল এভরিথিং সার্ভিস করা হয়।